হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পূজা, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আর অল্প সময়ে পাকা আমের শরবত তৈরি করবেন। আমরা প্রত্যেকেই জানি গরম মানেই বিভিন্ন ধরনের শরবত, তো আজকে আমি আপনাদের সাথে সেটিই শেয়ার করব, আমের শরবত, যেটি স্পেশালি আমার খুব পছন্দের। তো চলুন শুরু করা যাক। তো তার আগে বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। তো দেখতেই পারছেন এখানে আমি নিয়ে নিয়েছি দুটি পাকা আম, হিমসাগর আম, যেটি স্পেশালি আমার খুব ভালো লাগে। আপনাদের যদি অন্য কোনো আম ভালো লাগে সেটি দিয়ে আপনারা করতেই পারেন, কিন্তু আমার মতে হিমসাগর দিয়ে যদি শরবতটা করা হয় তো টেস্টটা অন্যান্য আমের তুলনায় একটু ভালো আসে। তো এবার আমি এই দুটি আমকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে একটি প্লেটে রেখে দিলাম। দেখুন ছোট ছোট করে পিস করেছি, এই কারণেই ছোট পিস করা যাতে ব্লেন্ডটা তাড়াতাড়ি হয়ে যায়। ব্লেন্ডটা তাড়াতাড়ি হলে জিনিসটা মিহি হয়ে যাবে, জিনিসটা মিশে যাবে। তো এবার আমি এই আমগুলোকে আস্তে আস্তে ব্লেন্ডারে দেব। তো এখানে আমি ব্লেন্ডটাকে রেডি করে নিলাম। তো ব্লেন্ডারের মধ্যে আমি আস্তে আস্তে আমগুলো দিতে থাকবো। আমগুলো আমি আস্তে আস্তে করে ঢেলে নিচ্ছি যাতে সবকটি আম পড়ে যায় এখানে। তো ব্লেন্ডারটা রেডি। এরপর আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস এটার মধ্যে দিতে থাকবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আমরা এখানে 2 টেবিল স্পুন চিনি। তো আমি সাধারণত একটু চিনিটি কম খাই, তো আমি এই জন্য কম চিনি দিচ্ছি। প্রথমে 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। তো আপনাদের মতে যদি অন্য কোনো, আপনারা যদি বেশি চিনি খেয়ে থাকেন দিতেই পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। তো নেক্সট টেবিল স্পুন আমি দিয়ে দিচ্ছি, এখানে অ্যাড করে দিচ্ছি। তো চিনিটি অ্যাড করার পরে আমি এখানে দিয়ে দেব দুধ। আমি এখানে ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি, 2 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, ফ্রিজে ঠান্ডা দুধ। তো দুধটি আমি এখানে ঢেলে নিচ্ছি আস্তে আস্তে করে যাতে বাইরে না পড়ে। তো দুধটি এখানে আমার ঢালা হয়ে গেছে, মোটামুটি সব কিছুই অ্যাড করা হয়ে গেছে। এবার আমি মিক্সিটা স্টার্ট করে দেবো। বেশিক্ষণ টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, চটজলদি খানিক সময়ের মধ্যে। তো আমার এটি এবার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা এটি একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখবেন যাতে সব কিছু মিক্সড ভালোভাবে হয়ে যায়। তো আমি এখানে সেটিই করছি, ভালোভাবে একটু নাড়িয়ে দেখছি সব কিছু মিক্স হয়েছে কিনা। তো বেশ ঘন হয়েছে, দেখতেই পারছেন, ভালো লাগছে দেখতে। তো এবার এটি আমি দুটি গ্লাসে ঢেলে নিচ্ছি। বেশ ঘন হয়েছে, দেখাই যাচ্ছে। আর সত্যি বলতে টেস্টটাও অসাধারণ ছিল। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বাড়িতে একবার হলেও এটি ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে আর আমারও ভালো লাগবে যদি আপনারা লাইক করেন, কমেন্ট করেন আর শেয়ার করেন। তো এভাবে এরকম ভিডিও পেতে হলে সাপোর্ট করুন আর লাইক করুন। তো এবার আমি কিশমিশ দিয়ে এটিকে ডেকোরেশন করে দিলাম, দেখতেই পাচ্ছেন। প্লাস